নমস্কার বন্ধুরা, আমার নাম সৌভিক দাস। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের যে মেইন টপিকের ওপরে এই ভিডিওটা করছি সেটা হচ্ছে, আপনারা সবাই বিভিন্ন সরকারি চাকরির এক্সামে যারা যারা বসতে ইচ্ছুক, তারা অবভিয়াসলি তাদের যে এক্সামটা সেটা বসতে হবে ম্যাথের এক্সাম, যেটা নো ডাউট যথেষ্ট হার্ড থাকে, সেটা আমরা সবাই জানি। তো এই ম্যাথ এক্সাম হয়ে বসার জন্য যে বিগিনাররা যে বইটা অ্যাকচুয়ালি ফলো করবে, তার জন্যই আমি অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানিয়েছি। আপনাদের যদি ভিডিওটি দরকারি হয়, আপনাদের বন্ধুদের শেয়ার করুন, কারণ তারা যারা পড়তে চায় যাতে তারাও সেই সুবিধাটা পায় আমার ভিডিওটা থেকে। আমি আপনাদের জন্য আমার যথাযথ চেষ্টা করব যাতে আপনারা আমার এই ভিডিও থেকে নিজেদের প্রয়োজনীয়তাটা মেটাতে পারেন। তো বিগিনাররা যারা বিভিন্ন সরকারি চাকরির এক্সামে, যেমন ব্যাংকিং, রেলওয়ে, তারপর হচ্ছে MBA, বিভিন্ন এক্সামে বসতে চান, তাদের জন্য অবভিয়াসলি আমাদের ম্যাথের এক্সামে তো বসতেই হবে। তার জন্য যে বইটা আমার মনে হয় আপনাদের সলভ করা উচিত সেটা হচ্ছে, এই আমি বোর্ডের নামটাও লিখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এই বইটা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এই বইটা তো আপনাদের সলভ করতেই হবে ম্যাথে। তো আপনারা কোন রাইটারে নেবেন যেটা আপনাদের জন্য সুবিধা হবে বিগিনারদের জন্য, আমি আপনাদের যেটা সাজেস্ট করব, আপনারা ডক্টর RS আগরওয়ালের এই কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বইটা সলভ করুন। কারণ এই বইটায়, এই আমি আপনাদের বইটাও দেখিয়ে দিচ্ছি, এই বইটা 952 পেজ আছে। তো বইটা আপনাদের জন্য যথেষ্ট কার্যকর হবে, কারণ বইটায় ফার্স্টে কিছুটা ম্যাথ মানে আপনাদের জন্য সলভ করা আছে। সলভ মানে ঠিক আপনাদের কিছুটা যেমন দেখতে পাবেন, হয়তো আপনারা ভালোভাবে ভিডিওতে দেখতে পাবেন না, কিছু কিছু সাম করা আছে, যাতে আপনারা ওইগুলো দেখে পরে যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে ওগুলো সলভ করতে পারেন। আপনারা সবাই জানেন যে টাইম যথেষ্ট কম থাকে এক্সামে, আর আপনাদের ওই কম টাইমের মধ্যে সলভ করতে, তো যত ফাস্ট সলভ করতে পারবেন তবেই আপনারা র্যাঙ্ক করতে পারবেন, মার্কস পাবেন। তো তার জন্য এই বইটা খুবই ভালো। আমি আপনাদের পার্সোনালি সাজেস্ট করবো যে এই বইটা কিনে দেখতে পারেন। আমি আপনাকে, এটা আমার ফার্স্ট ভিডিও, এর পরের ভিডিওগুলো আমি আপনাদের সবাইকে এই বইয়ের কিছু কিছু সাম করে দেখাবো, বা আপনাদেরও যদি কোনো অসুবিধা থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন যে এই সামটা সলভ দিতে। আমি যদি পারি আপনাদের অবভিয়াসলি চেষ্টা করে সলভ করে দেবো। আর এই বইটা আপনারা ফ্লিপকার্টে ইজিলি পেয়ে যাবেন। ফ্লিপকার্ট ছাড়া আপনারা যারা কলকাতার আশেপাশের এলাকায় থাকেন, কলকাতায় আপনারা কলেজ স্ট্রিট তো জানেনই, তো কলেজ স্ট্রিটে অবভিয়াসলি বইটা পেয়ে যাবেন। কলেজ স্ট্রিটে না পেলেও আপনারা যারা বিভিন্ন অন্যান্য জায়গায় থাকেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, নদীয়া, বীরভূম, বাঁকুড়া, তারা অবভিয়াসলি ফ্লিপকার্ট থেকে বইটা কিনে নিন, বা আপনাদের নিয়ারেস্ট কোনো বুক স্টোরে গিয়ে আপনি বইটা অর্ডার দিতে পারেন। বইটার প্রাইস আপনারা ফ্লিপকার্ট থেকেই দেখে নেবেন, সেরকম কিছু প্রাইস নয়। আপনাদের এই এক্সামটাতে বসার জন্য এটা যথেষ্ট হেল্পফুল হবে বিগিনারদের জন্য। তো এতটাই আমার ভিডিওটা আজকে আপনাদের জন্য। যদি পছন্দ হয় ভিডিওটা শেয়ার করুন, লাইক কমেন্ট আপনাদের নিজস্ব ব্যাপার, আমার কোনো হস্তক্ষেপ করার ব্যাপার নেই। আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবভিয়াসলি আপনাদের বন্ধুদের শেয়ার করুন যারা এক্সাম দিতে চায়। এতটাই আমার কাছে। তো নেক্সট ভিডিও আবার আপনার সঙ্গে দেখা হবে। আজকের জন্য নমস্কার আর বিদায়।